আজ সকালে যখন তোমাদের জন্য এই গাছটির ভিডিও করতে গেছি, তো গাছের উপর দেখলাম কালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির জল রয়ে গেছে। এই কারণে যেন গাছটির রূপ আরও বেশি সুন্দর প্রকাশ পেল। আর এই ফুলের যে এত সুন্দর গন্ধ, মনটা কেমন মাতোয়ারা করে তুললো। আর এই ফুলের নাম হলো বন্য হাসনুহানা গাছ। তো এই হাসনুহানা গাছের ফুল থেকে আমরা ছোটোবেলাতে নূপুর তৈরি করে পায়ে পড়তাম। তো তোমরা কি কেউ করতে? কারোর কি মনে পড়ছে? তো এরকম ভিডিও পেতে তোমরা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।